আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো ড্রাম মেশিংয়ের পুরো 800টা সাউন্ড এবং সম্পূর্ণ সাউন্ডগুলো হবে রোল্যান্ড spd20 জাপান টোন। এবং এই টোনগুলা আপনারা যদি 100 জনের মতো আমাকে কমেন্ট করে বলেন, আমি এই টোনগুলা ইউটিউবে আপলোড দেব। তো আমি সব কয়টা সাউন্ডের রিভিউ দেখাবো। 800টা সাউন্ড দেখানো সম্ভব না, বাট প্রয়োজনীয় সব সাউন্ডে আমি দেখাবো, সমস্ত ধারণা দেবো, কীভাবে এডিট করবেন সমস্ত পদ্ধতিগুলো বলে দেবো আজকে ভিডিওতে। আপনারা ভিডিওটা কোনো স্কিপ করবেন না। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই চমৎকার এবং খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে, যেটা আপনাদের 100% কাজে দিবে। এই ভিডিওটা 100%ই আপনাদের কাজে আসবে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা দেখবেন। তো সাউন্ডগুলো হবে 20 পার্ডের জাপান টোন, এইরকম। আপনারা হয়তো অনেকে টোন কিনেন, আবার অনেকেই কিনতে চান না। তো যারা ভাবতেছেন যে নিজে টোন তৈরি করব, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। কারণ আজকে আমি আপনাদের 800টা টোন রিভিউ দেখাবো। এগুলো থেকে আপনারা এডিট করে করে বাংলাদেশে যত গানের টোন আছে সবগুলো আপনারা নিজে থেকে তৈরি করতে পারবেন। এবং কোন কোন অ্যাপসের দরকার হয়, কী পদ্ধতিতে করতে হয়, সমস্তগুলো আমি আজকে ভিডিওটাতে বলে দেবো। তো ফার্স্টলি প্রথমে আপনাদের আমি দেখাই 20 জাপানস যে টোনগুলো আছে, 800টা টোন আপনাদের আমি দেখায় দিই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়। তো এই ভিডিওটার পরে হয়তো কিছুদিন ভিডিও আপলোড দেওয়া অফ থাকবে, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড দেওয়া হয়েছে, কিন্তু সেখানে ভিউ কম আসছে, ওয়াচ টাইম কম হয়েছে, যার কারণে বেশি ভিডিও দেওয়া যাবে না। তো আজকে এই জন্য ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। তো দেখেন, এই কয়টা ফাইল এখানে ফাইল আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16টা এখানে ফাইল করা আছে। 16টা ফাইল অর্থাৎ 8টা খোপে ডবল করে করা আছে, অর্থাৎ 16টা ফাইল করা আছে। 16টা ফাইলের মধ্যে 50টা করে সাউন্ড দেওয়া আছে। আর এই সাউন্ডগুলো হলো রোল্যান্ড spd20। এই সাউন্ডগুলোর মধ্যে যত কোয়ালিটির সাউন্ড আছে সব দেওয়া আছে, কিন্তু একটা প্রবলেম কি, এখানে আপনাকে এডিট করতে হবে। আমি যে টাকা দিয়ে বাইরে থেকে এডিট করছি, তো সে পদ্ধতিটা এখন আমি নিজে বের করছি। তো আমি এটা আপনাদের মাঝে বিলিয়ে দিচ্ছি, কারণ আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন প্রতিনিয়ত, যার কারণে আমি এই প্রতিভাটা আপনাদের মাঝে বিলিয়ে দিচ্ছি। আপনারা নিজে থেকেই টোনগুলো এডিট করতে পারবেন। তো এডিট বলতে আপনারা যারা পার্ট বাজান অথবা কিবোর্ড বাজান, তারা বুঝতে পারবেন। নতুন একটা পার্ট যদি কিনে আনেন, তো সেখানে কিন্তু টোন সাজানো থাকে না। তখন এই যে সাউন্ডগুলো দেখতেছেন, এই প্রত্যেকটা ফাইলে যে সাউন্ডগুলো দেখতেছেন, এইরকম করে সাউন্ড দেওয়া থাকবে। তো এটা কোনো একটা ভালো প্যাড মাস্টারের কাছে গিয়া সেখান থেকে এডিটিং করে নিতে হয়। একটা টোনের সাথে আর একটা টোন মিক্স করে একটা টোন তৈরি করতে হয়, এভাবে এডিটিং করতে হয়। সেখান থেকে দেখা যাবে কি আপনাদের নিজের মতো যে কোনো গানের কভার, যে কোনো টোন আপনারা নিজে থেকে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমার কাছে মনে করেন 20 পার্টের যত সাউন্ড আছে, A to Z সাউন্ড পাওয়া যাবেন। আর এটা 100 জনের মতো যদি কমেন্ট করেন, তাহলে আমি এই সাউন্ডগুলো ইউটিউবে আপলোড দেবো। এই সাউন্ডগুলো মানে ডিসক্রিপশন বক্সে দিব, ডাউনলোড করতে পারেন। আর এখানে দেখেন প্রত্যেকটা সাউন্ডে কিন্তু নাম্বারিং করা আছে। এটা আপনারা যারা ডাউনলোড করবেন, এই জিনিসগুলো কিন্তু ভুল করবেন না, কারণ পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড দেবো, সেই ভিডিওগুলোতে আমি এডিটিংয়ের মানে পদ্ধতিগুলা ফলো করাবো। পার্টে কিন্তু এরকম দেওয়া থাকে, যেমন এখানে দেখেন J001, J002, J003, এরকম প্রত্যেকটা ফাইলে নাম্বার করা আছে। এখানে দেখেন এই যে R001, R003, অরিজিনাল পার্টে যেই রকম থাকে এখানেও সেই রকম। যেমন এই যে প্রত্যেকটা নাম্বারিং করা আছে, এই নাম্বারিংগুলো আপনারা কিন্তু হারাবেন না। যেমন A012, A011, TR808 কঙ্গো, মানে সব কয়টার নাম দেওয়া আছে। অর্থাৎ
এটা পার্ডের সমস্ত কিছু দেওয়া আছে, একটা পার্ডে যত টোন থাকে সমস্ত কিছু এই ফাইলগুলোর মধ্যে পাবেন। সমস্ত টোনগুলো তো আর দেখানো সম্ভব না, তবে আপনারা ডাউনলোড করে পরে বুঝতে পারবেন। দেখেন কিছু সাউন্ড আসতেছে, এগুলো ফলো করবেন। এমন কোনো সাউন্ড নাই যে এই ফাইলগুলোর মধ্যে পাবেন না, A to Z ফাইল দেওয়া আছে। মূলত এই ফাইলগুলোতে আপনারা সুন্দর সুন্দর সব সাউন্ডগুলো পাবেন, A to Z সুন্দর সব সাউন্ড। যেখানে অ্যাকোস্টিকের স্ন্যারগুলো আছে, অর্থাৎ মোট কথা হলো যে সব কটা সাউন্ড এই ভিডিওটাতে আপনারা পাওয়া যাবেন। তো কিছু একটা দেখায় আপনাদের, দেখেন এই যে এখানে যে 8 নাম্বার যে ঘরটাতে একটা ঝুমুরের মতো একটা সাউন্ড দেওয়া আছে, এখানে কিন্তু 3টা সাউন্ড মিক্স করে একটা সাউন্ড তৈরি করা হয়েছে। এখানে 3টা সাউন্ড মিক্স করা হয়েছে। এখানে দেখেন এখানে 4টা পড়ছে, একটা তাবলা স্নেয়ার দেওয়া হচ্ছে, আবার এই যে এখানে যে 3টা ইউজ করা হয়েছে ওইটা মিলে 4টা দিয়ে একটা সাউন্ড করা হয়েছে। এখানে কিকে 2টা সাউন্ড ইউজ করা হয়েছে। তো এরকম প্রত্যেকটাতেই কিন্তু সাউন্ড ইউজ করা হয়, এডিট করতে হয়। এগুলো আমি কাজ করে যে দেখেন অনেক কয়টা অ্যাপস দিয়ে করতে হয় এবং কম্পিউটার দিয়ে কাজ করতে হয়। তবে আপনাদের জন্য সহজ পদ্ধতিতে সহজ অ্যাপসগুলো নিয়ে আসা হয়েছে। এই দেখেন এই যে অ্যাপসটা প্লে স্টোরে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিব, সমস্যা নেই। এই যে লেক্সিস অডিও এডিটর, এই অ্যাপসটাতে আপনারা কাজ করতে পারবেন। তো পরবর্তীতে ভিডিওগুলোতে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো কিন্তু দেখাবো কিভাবে এডিট করবেন। এডিটিংগুলো আমি নিজেই শেখাই দেবো, আপনারা শুধু এডিট করবেন, নিজের প্রতিভা বিকাশ করবেন। কতদিন আর অন্যের উপর ভরসা করে চলবেন, কতদিন টোন কিনবেন? তো নিজে থেকে কিছু করতে শিখুন, নিজে তৈরি করতে শিখুন। তো এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু ভিডিওটা তৈরি করছি। আমি আশা করছি যে 100% ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কাজে দিবে। তো এখনও যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। নিত্য নতুন ভালো ভালো ভিডিও আমি আপলোড দিব এবং প্রতিনিয়ত ভালো ভালো টিপস নিয়ে আসবো আপনাদের মাঝে। সমস্ত কিছু টিপস আপনারা পাবেন আমার কাছ থেকে এবং কমেন্ট করে যেটাই দিবেন সেটাই রিপ্লাই ভিডিও আমি দিব ইনশাল্লাহ। যদি সময়ের একটু ডিফেক্ট হবে সময়ের, কিন্তু ভিডিও আপলোড হবে, যেটাই কমেন্ট করবেন সেই বিষয়ে ভিডিও আপলোড হবে। তো আমার সমস্যার কারণে আমি তো বললাম আমার ইউটিউবের সমস্যা, যার কারণে ভিডিও আমি দিতে পারবো না, যার কারণে এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কে টোনগুলো চাচ্ছেন। তো 100টা কমেন্ট হয়ে গেলে আমি এই সাউন্ডটা নিয়ে আবার একটা ভিডিও আপলোড দেবো, সেখানে যায় এই টোনগুলো দিব। তার পরবর্তীতে আমি এডিট করাগুলো শেখাবো। প্রত্যেকটা সাউন্ড আপনারা নিজে থেকে তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা, যেটা তৈরি করতে চান সেটা আপনারা তৈরি করতে পারবেন। যেমন এই যে দেখেন এখানে পুরো সব করে 20 সাউন্ড,
দেখেন কত ভারী ভারী সাউন্ড। এগুলো কিন্তু এডিট করতে হয়েছে, অনেক কয়টা টোন মিক্স করতে হয়েছে। তো এগুলা পদ্ধতিগুলো কিন্তু আমি দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা বারবার বলতেছি। তো এরকম আপনারা নিজে থেকে টোনগুলো তৈরি করতে পারবেন, আর টোন কারো কাছ থেকে কিনতে হবে না। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগছে এবং অনেক কিছু বুঝতে পারছেন। তো আমি যে অ্যাপসটা দেখে দিলাম ওগুলো সব কিছু ডাউনলোড করে কমপ্লিট করবেন। অতি শীঘ্রই আপনারা এই সাউন্ডগুলো ফ্রিতে নিতে পারবেন এবং নিজে থেকে টোন তৈরি করতে পারবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে আবার বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, আর মতামতগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন।